আমি স্টে স্টে কেসে কান্নি কে করিন না কান্নি কে করি আমি কি কিসের নি কে করব আমি এই কাজ কাম আমার আমার দরকার নাই কে কাজ কাম করব না কে শোনা মেয়ে কো কে হেরে দে তোমার কি শোনা মেয়ে কো শোনা মেয়ে করে গেছে হেডা কো তাড়াতাড়ি কো তা তুমি আমাকে করে সিল্লাই দছো কেল লাগা তোমার ভাই কোনে গেছে হেইডাকে আমি দেইকা রাখছি আমি কি পিছন পিছন ঘুরতাছি ওই ওই সংসার কি আবার একাই রে এই সংসারে আমার কাম একাই করে লাগবো আমি একাই খাই সংসারে আর কেউ খায় না সংসারে হ্যাঁ খাইবো না কে আমি কি না করছি আমি খাই তোমার ভাই খায় তুমিও তো খাও ওই তাতে হইছে কি ওই সকালবেলা কোনা কাম করছা আমি দেখে এই বড় উঠি এ দাঁড়াও কি হইছে না যেটা পড়ে দিতেছে তুমি ডিস্টার্ব করে ফালাইছো কি লাগে ও গরে ভালো বলে আমি আরে বড় লাগ দেইছো তুমি হ্যাঁ হাসি মুখে কথা কইতাছিস দেখে মজা লাগে না না ওই তুই হাসি মুখে তোর কথা আমার আবই কি যাবই কি শোনা মে যে একটা কাজ কাম কর না এই বাইরে তো নষ্ট করতে যাচ্ছ কে কাজ করব কে হ্যাঁ ওরে হন যবন কাল ও কি লাগে কাজ কাম করে শরীর নষ্ট করব হ্যাঁ হ্যাঁ কি কও কি অবস্থা কি তার মানে তুই আমার ছোট ভাইয়ের মাথায় তুলতাছ আস্তে আস্তে মাথায় তোলার কি আছে তোর তোর খাওয়া বন্ধ করব তোর খাওয়া বন্ধ আরে বাবা খাওয়া বন্ধ করব হ্যাঁ তো এই ছোট ভাই যদি নষ্ট হয় কোনো কারণে যদি কোনো অঘটন ঘটায় তাহলে মনে করো বেজার আছে ভাই গরাগরি করতে থাকে কোলে কি তুই আমি তো দূরে ছিল ওই কুরবা গেছিল বাড়ির কাজ কাম করে গেল আমার কে এই সংসার আরে তুমি তো বলতে পারবে না কাজ কাম করতে পারবে না তুমি তো কথা বলে দাও আরে আরে সাহস কত বড় সাবানের মধ্যে হাত দেওয়ার ওর সাবরা ছিলে হলো বল সুযোগ কথা আমি হলো ভাই তোমার একটা কথা কই আমার এখন জবর গেল আমি এখন কাজ করতে পারবো না কাজ করতে ছাড়লে নষ্ট করবো নাকি ঠিক অবস্থা আমারে খালি দেখবি আমারে খালি কাম করাবি আমারে গাদার লাগাল খাড়াবি তোরা তুমি কাম করবা কাজ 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 কাম করতে করতে তুমি কেন মরে গেল না কোনো সমস্যা নাই তো এই যে কাজ কাম করতে করতে আমার বয়স তো শেষ হয়ে গেল গা এই যে তোর ভাবি এই যে এই জন্য তো তোমারে কাজ করাই তোমার জীবনটা শেষ হয় তুমি বুড়া হয়ে গেছো তোমার নেট নিচে নেমে গেছে গা এলেই তো কাজ করো আর এই যে আমার দেও হবে জীবনটা শুরু হইতাছে অহং যদি কাজ কাম করে নেট একদম নিচে নেমে যাব ওই ওই কাহিনী কি তোকে দেওর বাবির মতো কি করনা ডাকি রামাঠেন খুলিয়া কসে দেই হুনি কি হুনবা তুমি কি হুনবা ওই ওই কি হুন মুজে তোকে দেওর বাবির মধ্যে ঘড়না ডাকি বলে আমারে যে খাড়ায় মারতাছা তোর দেওর বাবির মধ্যে কোনো ঘড়ো নাই নাই কোনো কিছুই নাই আমার হলো যৌবন কাল আমি কাজ কাম করতে পারবো না হ্যাঁ তার বাবিও কাজ কাম করতে পারবো না এই তো কে বাবি কাজ কাম করবো হ্যাঁ কাজ কাম করবো তুই তোর বাবিও তো এখানে কিছুই করে নাই কাজ কাম করি না কাজ কাম করি না ঘর আসলে মধ্যে তো দাও এমনি কোনতে না হে কোনতে যা হে তোমার কি আরো ঘর হইছে রান্দা দিয়া যায় আমি ভাবি চলে দেতে এই তো রান্দা বাড়ি নাই তো খালি খালি রান্দা বাড়ি নাই তোর আদর করে খাওয়ায় আমারও তো মনে কর যদি আইটা কানা দা থাকে আদর করে খাবো আমার কাপড় তোর গুদিয়া দিব আমার গোসল করে দিব আমার তেল পানি দিয়ে দিব আমারে মনে হলো ব্যাগ খাবো করব যে তুই আমি বিয়া না করব বুঝছো আমার এখন যৌবন কাল বড়ড়া মাছ আনলি বড়া বড় মাস্টার মাতারাত বাজে কলম কেরা খাবো রে কই আমার দেওরে খাবো খাওয়া তো ছড়াবো তো খাওয়া বন্ধ করে খাবো তো আমার এখন তো বল গেলাম এখন যত বেশি বেশি খাবো তত আমার শরীর ভালো হবে এই কথা কই সময় নষ্ট করে লাভ নাই সাথে ভাত খেতে দেবো তোরে ভাই কি ভাত খাবো যা কামে যা কোথায় যাইবো যা বাইরে যা কামে যা সারা দিন থেকে বদল হতে পারে যা ভাই তুমি আসলে বেশি বুঝতা দাও আমার এখন যৌবন গেল আমি এখন কাজ করতে পারি বাচ্চা বাইরে আছে কে বাইরে থেকে তোমরা ভাই আমার না করো বাচ্চা কোন বাইরে বাচ্চা দিকে যামু গা হ্যাঁ তোমাকে বাইরে থাকবো না আমার এখন যৌবন গেল আমি এই বাচ্চা থাকবো না চলে গেলাম চলে গেলাম ভাবি আমি আর থাকবো না বাচ্চা বাইরে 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 কি মনে করছে আমার এখন দুয়ে শোনা কি কি অবস্থা তেলি ভালো অবস্থা আর কাজ কাম করবি কিসের কাজ কাম কাজ কাম তো কি হবো কাজ কাম তো নাই পাগল তো নিকন ও কাজ কাম করবা না আমার এখন যৌবন গেল আমি এখন কাজ কাম তো কি করবো টাউডনের ঘুরবা ওই ও টাউডনের ঘুরবো কে তাই তো হ্যাঁ হ্যাঁ কেসে কড়ে পকড়ে কেটে আনে বুকে দেই যা আছে পকড়ে তো তোমার জানে বুকে এই যে কাজ কামে কেটাছি কাম করবো 1000 পামু পকড়ে লইয়া বাজারে যাইয়া বন্ডিকে ব্যাগ কিছু কিনে নিয়ে বাইতামু
তোর খালি আমার কাছে কাম ছাড়াই থাকে বুঝছো বাবা তাহলে তোর কি কাল কইলি আমার এখন যৌবন কাল যৌবন কালে তো কাজ কাম করলি তোর তো শরীর টাড়া ধরব গুণ ধরব শরীর নষ্ট করব কেন এখন কাজ কাম করব না দিয়া দিয়া থাক করব তারপরে কাজ কাম করব তো কোরআন যৌবন দে এখন যৌবন কাল দে কোরআন থেকে কোরআন নি আবার কোরআন থেকে কোরআন নি মানে এখন এন থেকে এখন এখন যৌবন কাল চাঁদ থেকে তাইলে পর্যন্ত এই যৌবন থেকে আছে নাকি যৌবন পর্যন্ত আছে নাকি কে ফালতু কথা কবা নিয়ে থাকা আমার না তোর না বলে যৌবন কাল বলে তোর বলে যৌবন কাল বলে কুর কুর বলে কো তোর যৌবন কাল দেখি তো আমার যৌবন কাল ইচ্ছা তুমি তো দেখতেছ আমার যৌবন কাল তুমি না কাজ তো করে কথা আমি দেখছ সাদ সারাই দিছি সাদ ফলাই দিলাম কি হলো খালি কামের কথা কই ভাই তুলি তুলি কসে কোনে গেল হালাড়া বাড়ি খালি কোন সময় ডাইকা পাই না এক জায়গায় জামু বুঝায়াত হয়ে জামু যে রেডা রান্দি হেই মানুষটা পর্যন্ত বাইতে নাই আরেকজন আছে হেও বাইতে নাই মনে কইতাছে যে বাড়ি গত থইয়া এক দেশ বুলা জায়গা বেকি মরা মরে আমার কি ব্যাপার তুমি এখনো যাও নাই যাবো কি ব্যাপার রে তোমার বইনি কোনে কে ও বাইতে না না কোনে গেছে কোনে গেছে আমি কি জানা থাকছি তোমার বইনি তো বাতা ধরা লাগে খালি ঘুরে এই কত জায়গা হিসাব করে ফেলো এই উচিত কথা কইছে তা তোমার বইন প্রতিদিন বাইতে থাকে না যাই কোনে বইনি তো শাসন করা হারে না আমি শাসন করব তুমি শাসন করা হনা আমি শাসন করব কি আমি শাসন করলে ভাই বউকে দুষ হয় বুঝো নাই আচ্ছা ওর ব্যবস্থা আমি আজকে করব ওর কাজ কাম বাদ দে খালি ঘোরা গাড়ি হ্যাঁ আর ব্যবস্থা আমি করব কি বাকিরে করবা কি বাকিরে করবা ব্যবস্থা এতদিন করলা না এতদিন কি বাকিরে করব আর বিয়া শাদি দেওয়া দরকার বুঝো না কি সন্ধ্যাবেলা বাইতে থাকে না বিকালে বাইতে থাকে না রাত 8টা পর্যন্ত বাইতে থাকে না থাকে কোনে আচ্ছা আচ্ছা ঠিক আছে ও কি পোলা মানুষ আচ্ছা বুদ্ধ আমার নাকি আমারই ব্যবস্থা করে রাখবো আর বিয়ের শাদি দিলি আর টই টই করে ঘুরা হবো না বিয়ের শাদি তো দিবা না যেদিন এক কলঙ্ক গড়াবো সেদিনটা ঠিকই বিয়া দিবা কসম কি থুয়া কি কয় আমার বোন হে বলে বিয়ের শাদি একাই বব আরে ওরে গড়ক দইরা ভালো জায়গায় আমি নিজে বিয়া দেব তোমারে তো চিন্তা ভাবনা করে রাখবো না তুমি যাও চিন্তা না করাই ভালো তোমার বইনের একটা ব্যবস্থা কইরো নালে না মুখে সুন খালি মাহায়া আরো কালা বানায় দিব আচ্ছা আচ্ছা ঠিক আছে এখন তুমি যাবা লই যাও সুষ্ঠু ভাবে যাও আর এই কইরো এই যে রাস্তায় যাইয়া রিস্কায় যাবা পালি আবার অটো দেয় না রিকশায় যাই আর অটোতে যাবো না জেনে মনে কইনে যাবো না আমার শাসন তোমার করণ লাগবে না বুঝো নাই তেহানি সাহেব তেহানিছি তোমার মতো তুমি থাই কা তোমার বইনের আইডা তোমার কইও আচ্ছা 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 ঠিক আছে বোন বোন তরে তরে যাবে কি করমু আমি আমি দেখতেছি আমি বইনের ব্যবস্থা আমি আজকেই করবো গাছটা হলো সবুজ বন্ধু ফুলটা হলো লাল তোমার তো সবখানে লাল আমার যৌবন কাল বুঝো নাই যৌবন কাল ওই যে হাস্তরে কইছে না যৌবনে কুরকুরায় না বাতে কুরকুরায় তে তোমার মনে বাতে কুরকুরাইতেছে যে তোমার যৌবনে জ্বালা উঠছে না আমার বাতে কুরকুরায় যৌবনে কুরকুরায় হালা জানি আমার যৌবনে কুরকুরায় এটা তো তোর সমস্যা কি তুই কি দোষ কে কাম করে খানে কে কাম করে খালি কল যৌবন মৌবন সব ঠিক থাকে বুঝছ কি আমি বড় ভাই কি তো ঘুষ দিছে ঘুষ দেব কা এটা আমাগো শরীর দেখো আমরা মৈশানাল কাম করে মৈশানাল ব্যাগে কেন শালা এই চাফা চুয়া বাইনা গেল গা বিয়া শাদি করালা না জৈবনের জ্বালা ডাকি বুঝলাই না এবার জৈবন কালে কি দেখছ তুই জৈবন কালের জ্বালা শরীরে নাই শক্তি কাশুতি নাই আমার কি কামের কথা তুমি এলো কাম করলা ভাই তোমারে কইলাম তোমার জৈবন উঠছে তুমি একটা ব্যাগ রে না তেহেন জৈবন একলাই যাবো গা আমার ব্যাগ অতি দূর আছে হ্যাঁ
বিয়া করতে দিয়েছে তোমারে তো বিয়া করার নবকে তাড়াতাড়ি এই যে গোরাগাড়ি বুঝছকে ঢাকা হই নগরে সাবধান নগরে বুঝছকে তোমার আড়াছলা ভালোরা কাছলা ভালো হ্যাঁ তোকে থেকে গুনদিন গুনা নিয়ে গেছি আর এলাকার মানুষ তো কয় যাও খালি ঘুরা বেড়া এই জন্য কইলা ঘুরা বেড়া আবার যৌবন কাল আমি ঘুরা বেড়াই তাতে তোমার তোমাকে সমস্যা কাম কইরা খালি বুঝছকে ব্যাগি কো চলে বুঝছাও কাম করব নি কাম করব নি পরে করব নি কাম মুন্ডি কাম করিস রাহ নাছি তো করে কি হইছে তক জাম ধরে নি যাবি তার একটু বস আরে না বাড়তে তো লাগবো আমার সারাদিন তো পারাবার আস গায়ে বাতাস লাগায় ঘুরিস একটু বাড়তে যাই কাম কাজও করিস তো বাবিটা তো খাটতে খাটতে একদম শেয়ার চেয়ারা মেয়ারা ভাঙ্গি গেছে আরে বাবি আমার কি আন কাম করার বয়স ক আমার আন হইছে উঠুন তো বয়স আমার আন প্রেম করার বয়স প্রেম করমু পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ামু কাম কাজ করে কি আমার চেহারা নষ্ট করমু নি কি ক বাবি এসব তুমি আরে এটা তুই কি কইলি এখন উড়ন্ত বয়স এই উড়ন্ত বয়স তো আমগো ছিল এ যে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াও না তো উড়ন্ত বয়স কিন্তু রাস্তায় রাস্তায় জৈবন ফুরাই যাবো সারা গো মোহে মোহে একটু কাম কাজ কর আমরা দেখো না বাড়িতে থেকে কাম কাজ কইরা জৈবন ধইরা রাখছি এখন তোর বাইরে কত শান্তি পায় দেশ নে আরে ভাবি তুমি কি যে কও তোমার একদম লজ্জা শরম বলতে কিছু না আচ্ছা আমি গেলাম এরে লজ্জা শরম থাকলে কি আর তোর ভাল লাগে থাকতে পারমু লজ্জা শরম আস্তে আস্তে ভাঙা লাগবে কিন্তু সবচেয়ে কথা হইলো যে তুই বাড়ি যাই কাম কাজ করিস কাম কাজ করলে আমগো মতো শরীর একদম ফিট থাকবে আর বাতাস খাওয়াইলে না এই যে হুন বাতাস খাওয়াইলে না এক সাইড উঁচু হইব এক সাইড নিচু হইব বাবা টাইনে ধরতাছ আমি এটাই বুঝলাম না তুমি একবার যাবার কথা যাই বাড়িতে কাম করা আবার তুমি টাইনে ধরতাছো তোমার মতলব প্রতলব কি আমি তো বুঝলাম না আরে তুই গেলে তো ভাল লাগে না তোর ভাইও বাইতে থাকে না কার সাথে বকবক করমু ক এই তোর তো কি বকবক আছে এত কি বকবক করে তুমি বুঝো না এই যে তোমার একটা বই নাইছে পারাবতী বেশ ওর সাথে আমার গল্প করতে ভালোই লাগে আরে বাবি ভাই ভাল লাগে না কাম যদি কইরা খান রাখতো তাহলে আর তোমার তো ভাল লাগতো না কাম কইরা খাও না কাম কইরা খাই না তো কি কইরা খাই কাম কইরা খাইলে ওই বেগুন না থাকে পিন্ডা হলো ছোট হইবো তোমার রাইন দেখা হয় না এ স্যার আমার কাম হইয়ে হেরা ঝগড়া লাগাইছে আমি বুঝলাম না তো ব্যাপারটা তোর ভাই সব সময় জন্য আমার গায়ে লাগিয়ে থাকে আরে আমি আইছিলাম আমি একটু ঘোরা লাগি কি কর তুই এবারে বেলা থাইকে গপ্প গুজর কই দে অন্ধকার লা দেখছিস আমরা না খেয়ে থাকি দেখতো কি কথা না দেখতো কি কথাগুলো কইতাছে ভাবি আমার কইতাছে পারে পারে না কইরা ওই যে যাই একটু কাম কাজ কর তো ভাবির লাগে এ হুন আচ্ছা আমি কত সুন্দর করে যত্ন করে রান্না করি আমি গপ্প করে দেব কি রান্না আমি গপ্প করেন গেলেন যাই আর গপ্পই কমু না বেড়াই সব সময় জন্য আমার সাথে কেটকেটে বানর ঘরে বানর যাই গে রান্না খাওয়াই কেড়ে দিলি উড়ান্ত পাখি না খালি দুজনে ঘুরে গাড়ি কেটেছি উড়ান্ত পাখিনাল গুণ মার কমু মনে করি কোন সমস্যা নাই টেনশন নাই সিনেমা তুমি গান হইল জবন কালে প্রাণে সহে না সোনা তুলি বললার চাকের মধুর নাগাল বাইয়া পড়তে আছে পাগল পাড়া গুড় বানাইলে হে গুড় দেবার জাল দেবার খাই রস বানিয়ে হেলাবার নাকি
জবন গো কিটা শুরু করছে সকাল বেলাটা আইয়াই পাড়া বেড়ে এই এই কারাপাড়া আই বেড়ি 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 একবার এত সটকান দেখা না পাড়ালো তোর ভাই হলো তালা বাড়া তুই পাড়া বাড়া তোর তো গুষ্টি পাড়া আমরে বাপে পাড়া আমরে মায়ে পাড়া আমরে ভাইয়ে পাড়া আমরে বুনে পাড়া আমরে 14 গুষ্টি পাড়া আমি তো পাড়া কে সটকান পাড়ার দাওয়ানি খাইছ কোন শুন পাড়ার কি দাওয়ানি খাইছ তোমার নিগে আমি যৌবন ধরেছি নাকি যৌবন গুণ আমি নষ্ট করছি সলার খাচ্ছি জনগণ তুমি উড়ান্ত পাখি আমি উড়ান্ত পাখি দুই পাখি এক খানে নাইলে বার কোনদিন খরগোশের বাচ্চার মুখ দেয় কি গো উল্টা করে আমি চাকরির ব্যাপারে টেহা জমা দিছি টেহা দিলে সে বিয়ে হবো নাহলে বিয়া হবো না আমি মানে বিয়া বসছিলাম চুক্তি মতো বলছিলাম এত খরচা গেছে লেবার করতি হেনা দিয়ে আমার বিয়া করে নেবো অমুকটা করে নেবো তমুকটা করে নেবো আঙ্গু দুইজনের যৌবন গাল থাইকে যাবো কি করবো।